बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामु अलैकुम एचएस मैथ क्लासे तुम्हारे सकल के स्वागत। आमरा क्लास 12 एर आंशिक समाकलन ए चैप्टारे संक्षिप्त उत्तरधर्मी प्रश्नगुलो निये आलोचना करछिलाम। आज के देखो आमरा संक्षिप्त उत्तरधर्मी 18 अंक थेके शुरू करब। 18 अंक एखाने देखो कि देवा रयेछे, इंटीग्रेशन e टू दि पावर एक्स किूब इन टू एक्स टू दि पावर फाइव डिएक्स। अंकटा शुरू करार आगे बोली, तुम्हारा जदि क्यों हमार चैने नतून हो चैनल सबसक्राइब कर और भिडियो भलो लगले लाइक और शेयर करो। तो एखे देखो जो अंकटा देवा रही है इंटीग्रेशन e टू दि पावर एक्स किूब इन टू एक्स टू दि पावर फाइव डिएक्स। एखे देखो एक रही है इर पावर एक्स किूब और एखे रही है एक्स टू दि पावर फाइव। हमें शुरूते ही करब एक्स टू दि पावर फाइव के एक्स किूब इन टू एक्स स्क्वायर ये आकार सजिए लिखब। तेल समान एखे कि लिखी देखो समान इंटीग्रेशन e टू दि पावर एक्स किूब इन टू एक्स टू दि पावर फाइव के लिखते पर देखो एक्स किूब इन टू एक्स स्क्वायर डिएक्स। एबंधा कि करब ये एक्स किूब जो टर्म रही है हमें एखे एक्स किूब समान जेड धरब। तेल एखे कि लिखी देखो पशे धरि एक्स किूब समान जेड। तेल बोथ साइड डिफारेंस सेट कर लेना देखो थ्री एक्स स्क्वायर डिएक्स समान डिजेड। ताहले अतए एक्स स्क्वायर डिएक्स समान वन बाय थ्री इंटू डिजेड। ताहले आमरा एखाने कि पेलाम एक्स स्क्वायर डिएक्स समान वन बाय थ्री डिजेड पेलाम। ताहले एई एक्स स्क्वायर डिएक्स एर जायगा आमरा कि कत लिखब वन बाय थ्री डिजेड। एक्स किूबर जायगाते लिखब जेड और इ टू दि पावर एक्स किूबर जायगाते आमरा लिखब इ टू दि पावर जेड। ताहले देखो प्रत्येकटा मान आमरा एखाने बसिए नि। ताहले समान इंटीग्रेशन e टू दि पावर जेड इंटू डिजेड एक्स स्क्वायर डिएक्स जगह वन बाय थ्री डिजेड रही है। तेल एखे डिजेड लिखी और वन बाय थ्री कन्स्टैंट राशि इंटीग्रेशन बहरे लिखल। एबार देखो हमें ये टर्म इंटीग्रेशन करब जेड इंटू e टू दि पावर जेडर। तेल देखो यार समान कि पा यार समान वन बाय थ्री इंटीग्रेशन बहरे लिखी एबार e टू दि पावर जेड इंटू जेड। एखे जेडटा होच्छे अलजेब्रिक फांगशन और इ टू दि पावर जेड एटा होच्छे एक्सपोनेंशियल फांगशन। ताहले आमरा कि जानी आगे ए पड़बे अलजेब्रिक फांगशन तारपर एक्सपोनेंशियल फांगशन इ आसे। ताहले एखाने आमरा जेड के यू हिसाबे धरबो और भि हिसाबे धरबो इ टू दि पावर जेड के। ताहले जेड इंटू इंटीग्रेशन इ टू दि पावर जेड डि जेड माइनस इंटीग्रेशन डि डि जेड अफ जेड इंटू इंटीग्रेशन इ टू दि पावर जेड डि जेड इखने इंटू डिजेड बाहर थार्ड ब्राकेट कमप्लीट समान वन बाय थ्री इंटू जेड इंटू इंटीग्रेशन इ टू दि पावर जेड डिजेड एट इ टू दि पावर जेड माइनस इंटीग्रेशन डि डिजेड अफ जेड एट पा हमें वन इंटीग्रेशन इ टू दि पावर जेड डिजेड तेल एट इ टू दि पावर जेड और ये आज डिजेड समान वन बाय थ्री इंटू जेड इंटू इ टू दि पावर जेड माइनस ये इंटीग्रेशन इ टू दि पावर जेड डि जेड तरह पा इ टू दि पावर जेड प्लस सी जेखने सी समान आई डट सी। एबारे दुटो थे इ टू दि पावर जेड एक कमन नहीं जो एखे एक्स किूब मान बसा जेड जेड समान देखो हमें एक्स किूब धरे तेल जेड समान एक्स किूब बसिए दी समान एखे पा देखो वन बाय थ्री इंटू एखे हमें पा इ टू दि पावर जेड जो शुरूते कमन नहीं तेल भेतरे पड़े थक जेड माइनस वन प्लस सी एबार् जेडर भैल्यू बसाई तेल वन बाय थ्री इंटू इ टू दि पावर एक्स किूब इंटू एक्स किूब माइनस वन प्लस सी। देखो उन्नीसर अंक कि देवा रही है इंटीग्रेशन एक्स बाय वन प्लस कस टू एक्स डिएक्स। हमें शुरूते ही करब वन प्लस कस टू एक्स एखे हमें फर्मूला लिखब हमें कि जानी वन प्लस कस टू एक्स समान है टू कस स्क्वायर एक्स। तेल एखे आगे मान बसिए नि फर्मूला के इंटीग्रेशन एक्स बाय टू कस स्क्वायर एक्स डिएक्स। एबार एखे वन बाय कस स्क्वायर एक्स रही है तो जगह तो सेके स्क्वायर एक्स लिखते पारब और वन बाय टू कन्स्टैंट राशि इंटीग्रेशन बहरे लिखल तेल एक्स इंटू सेके स्क्वायर एक्स डिएक्स। एबार देखो एबारे यू इंटू भि फर्मे इंटीग्रेशन करब जेखने यू धरब एक्स के और सेके स्क्वायर एक्स के भि धरब तेल समान वन बाय टू बहरे जेमन आखे दिल एक्स इंटू इंटीग्रेशन सेके स्क्वायर एक्स डिएक्स माइनस इंटीग्रेशन
डी डी एक्स अफ एक्स इंटू इंटीग्रेशन सेक स्क्वायर एक्स डी एक्स और इंटू आबार आरेकटा डी एक्स समान वन बाय टू इंटू एक्स इंटू इंटीग्रेशन सेक स्क्वायर एक्स डी एक्स फर्मूला थेके आमरा कि लिखते पारबो एर जायगाय टैन एक्स ताहले एक्स इंटू टैन एक्स माइनस इंटीग्रेशन डी डी एक्स अफ एक्स एर जन्य आमरा पाबो वन और इंटीग्रेशन सेक स्क्वायर एक्स डी एक्स रयेछे एटार जन्य आमरा पाबो टैन एक्स ताहले टैन एक्स डी एक्स एबार आमरा एइखाने फर्मूला लिखबो इंटीग्रेशन टैन एक्स डी एक्स एटा आमरा कि जानि एटा हय लग अफ सेक एक्स ताहले वन बाय टू इंटू एक्स टैन एक्स माइनस एखाने आमरा लिखते पारबो लग अफ मट सेक एक्स पासे प्लस सी जेखाने सी समान आई डट सी देखो कुड़ी अंक कि देवा रही है इंटीग्रेशन एक्स इंटू साइन एक्स इंटू कस एक्स डी एक्स आमरा एखाने कि करब ये शुरूते एखाने साइन एक्स कस एक्स रही है आमरा कि जानि साइन टू एक्सर फर्मूला है टू साइन एक्स कस एक्स ताले फर्मूला नार जोन एखाने एक आमादेरके दुई गुण करते हैं ताले एखाने जोदि दुई गुण करी ताले ए दुईटाके बैलेंस करार जोन आबार आमादेरके सामने एक दुई भाग करते हैं ताले देखो आमरा एखानटाके लिखते पारबो इंटीग्रेशन एक्स इंटू वन बाय टू इंटू टू साइन एक्स कस एक्स डी एक्स एबार ए वन बाय टूटा कन्सटैंट राशि इंटीग्रेशनर बाहरे निये चले आसब और टू साइन एक्स कस एक्सर जैगाते साइन टू एक्स लिखब ताहले समान वन बाय टू इंटू इंटीग्रेशन एक्स इंटू साइन टू एक्स डी एक्स एबार आमरा एखाने यू इंटू भि फर्मे इंटीग्रेशन करब सामने वन बाय टूटा जेमन गुणाकार रयेछे ओटा गुणाकारे थाकबे ताहले समान वन बाय टू इंटू एखाने थार्ड ब्राकेट दिलाम তাহলে x ইন্টু সাইন টু এক্স রয়েছে আমরা এখানে কি করব x কে আমরা u ধরব আর সাইন টু এক্স কে আমরা v ধরব তাহলে x ইন্টু ইন্টিগ্রেশন সাইন টু এক্স ডি এক্স মাইনাস ইন্টিগ্রেশন ডি ডি এক্স অফ এক্স ইন্টু ইন্টিগ্রেশন সাইন টু এক্স ডি এক্স আবার এখানে ইন্টু বাইরে আবার একটা ডি এক্স এখানে থার্ড ব্র্যাকেট কমপ্লিট এবার আমরা এখানে ফর্মুলা লিখব দেখো ইন্টিগ্রেশন সাইন টু এক্স ডি এক্স রয়েছে তার মানে এখানে আমরা পাবো মাইনাস কস টু এক্স বাই টু তাহলে সমান ওয়ান বাই টু ইন্টু তাহলে এখানে আমরা পাচ্ছি মাইনাস এক্স ইন্টু কস টু এক্স বাই টু মাইনাস ইন্টিগ্রেশন এখানে দেখো ডি ডি এক্স অফ এক্স রয়েছে তার জন্য আমরা পাবো ওয়ান ইন্টু এবার এখানে দেখো ইন্টিগ্রেশন সাইন টু এক্স ডি এক্স রয়েছে তাহলে এর জন্য আমরা কত লিখতে পারবো মাইনাস কস টু এক্স বাই টু তার মানে এখান থেকে আমরা একটা মাইনাস চিহ্ন পাচ্ছি এখান থেকে একটা মাইনাস আবার এখান থেকে একটা মাইনাস তাহলে দুটো মিলিয়ে মাঝে সাইনটা হয়ে যাবে প্লাস তাহলে এখানে আমরা একেবারে প্লাস করে দিলাম তাহলে এখানে কত লিখছি কস টু এক্স বাই টু ডি এক্স তাহলে দেখো এখান থেকে আবার আমরা কি পাবো এখান থেকে পাচ্ছি ওয়ান বাই টু ইন্টু তাহলে এখানে আমরা পাচ্ছি মাইনাস এক্স বাই টু ইন্টু কস টু এক্স প্লাস এখানে ওয়ান বাই টুটা কনস্ট্যান্ট রাশি ইন্টিগ্রেশনের বাইরে আসবে তাহলে ওয়ান বাই টু ইন্টু ইন্টিগ্রেশন কস টু এক্স ডি এক্স এবার আমরা শুধুমাত্র এইটুকু পোর্শনের ইন্টিগ্রেশন করব তাহলে এখানে আমরা পাচ্ছি দেখো সমান ওয়ান বাই এখানে ওয়ান বাই টুটা যদি আমরা গুণ করে লিখি তাহলে আমরা ফার্স্টে পাবো দেখো এখানে ওয়ান বাই টু আছে আর এখানেও একটা ওয়ান বাই টু আছে কিন্তু এখানে সামনে সাইনটা মাইনাস আছে তাহলে এখানে আমরা পাবো মাইনাস ওয়ান বাই ফোর এক্স ইন্টু কস টু এক্স আর এখানে ওয়ান বাই টু ইন্টু ওয়ান বাই টু তাহলে এটা হবে প্লাস ওয়ান বাই ফোর ইন্টু এবার আসে এখানটা ইন্টিগ্রেশন কস টু এক্স ডি এক্স তাহলে তার জন্য আমরা পাবো সাইন টু এক্স বাই টু সাইন টু এক্স বাই টু প্লাস সি যেখানে সি সমান আই ডট সি তাহলে আমরা এখানে কত পেলাম দেখো মাইনাস ওয়ান বাই ফোর ইন্টু এক্স ইন্টু কস টু এক্স প্লাস ওয়ান বাই এইট ইন্টু সাইন টু এক্স প্লাস সি দেখো একুশের অঙ্ক কী দেওয়া রয়েছে ইন্টিগ্রেশন এক্স স্কোয়ার ইন্টু কস স্কোয়ার এক্স ডিএক্স আমরা এখানে শুরুতে কী করবো এই যে কস স্কোয়ার এক্স রয়েছে আমরা এখানে টু গুণ করে এটার ফর্মুলা লিখবো আমরা কি জানি যে টু কস স্কোয়ার এক্স সমান হয় ওয়ান প্লাস কস টু এক্স তাহলে এখানে দুই গুণ করার জন্য আমাদেরকে আবার কী করতে হবে একটা দুই ব্যালেন্স করতে হবে তাহলে এটা সমান আমরা লিখতে পারবো দেখো
हाफ इंटू इंटीग्रेशन एक्स स्क्वायर इंटू टू कॉस स्क्वायर एक्स डीएक्स। एबार आमरा टू कॉस स्क्वायर एक्स जगह फर्मूला लिखब वन प्लस कॉस टू एक्स समान वन बाय टू इंटू इंटीग्रेशन एक्स स्क्वायर इंटू वन प्लस कॉस टू एक्स डीएक्स। এবারে দেখো আমরা এই এক্স স্কোয়ার ইন্টু ওয়ান প্লাস কস টু এক্স রয়েছে এটাকে আমরা ভেঙে লিখব, তাহলে সমান ওয়ান বাই টু ইন্টু এখানে পাবো দেখো একবার ইন্টিগ্রেশন এক্স স্কোয়ার ডিএক্স প্লাস ইন্টিগ্রেশন এক্স স্কোয়ার ইন্টু কস টু এক্স ডিএক্স, এই দুটো টার্ম আমরা পাবো। এবার এখানে আমরা ফর্মুলা দিয়ে ইন্টিগ্রেশন এক্স টু দি পাওয়ার এন ডিএক্স এর ফর্মুলা দিয়ে লিখব, আর এই জায়গাটাতে আমরা ইউ ইন্টু ভি ফর্মের ইন্টিগ্রেশন করব, তাহলে সমান ওয়ান বাই টু ইন্টু তাহলে এটা দেখো রয়েছে ইন্টিগ্রেশন এক্স স্কোয়ার ডিএক্স, তাহলে তার জন্য আমরা পাবো এক্স কিউব বাই থ্রি প্লাস এবার এখানে ইন্টিগ্রেশন এক্স স্কোয়ার ইন্টু কস টু এক্স ডিএক্স রয়েছে, আমরা এখানে কী করব এই এক্স স্কোয়ারকে আমরা ইউ ধরবো আর কস টু এক্সকে আমরা ভি ধরে ইউ ইন্টু ভি ফর্মের ইন্টিগ্রেশন করব। তাহলে এখানে আমরা কী লিখছি দেখো, তাহলে শুরুতে হবে এক্স স্কোয়ার ইন্টু ইন্টিগ্রেশন কস টু এক্স ডিএক্স মাইনাস ইন্টিগ্রেশন এখানে আমরা লিখতে পারবো দেখো ডি ডিএক্স অফ এক্স স্কোয়ার ইন্টু ইন্টিগ্রেশন কস টু এক্স ডিএক্স আবার এখানে আরেকটা ডিএক্স ইন্টু ডিএক্স, তাহলে সমান আমরা এখানে কী পাচ্ছি দেখো, তাহলে সমান ওয়ান বাই টু ইন্টু তাহলে এখানে আমরা পাচ্ছি এক্স কিউব বাই থ্রি প্লাস এক্স স্কোয়ার ইন্টু ইন্টিগ্রেশন কস টু এক্স ডিএক্স, তাহলে তার জন্য আমরা পাবো সাইন টু এক্স বাই টু সাইন টু এক্স বাই টু মাইনাস ইন্টিগ্রেশন। এবার দেখো ডি ডিএক্স অফ এক্স স্কোয়ার তাহলে তার জন্য আমরা পাবো টু এক্স ইন্টু এই যে ইন্টিগ্রেশন কস টু এক্স ডিএক্স তাহলে তার জন্য আমরা পাবো সাইন টু এক্স বাই টু ডিএক্স, আবার এখানে দেখো দুই আর দুই ক্যান্সেল হয়ে গেল। এবার এখানে দেখো পড়ে রয়েছে ইন্টিগ্রেশন এক্স ইন্টু সাইন টু এক্স, তাহলে আবার আমরা এই জায়গাটাতে কী করবো ইউ ইন্টু ভি ফর্মের ইন্টিগ্রেশন করব। এবার আমরা আগে ওয়ান বাই টুটা গুণ করে লিখে নিই দিয়ে তারপরে ইন্টিগ্রেশন করব, তাহলে সমান এখানে আমরা পাবো দেখো এক্স কিউব বাই সিক্স প্লাস এক্স স্কোয়ার বাই ফোর ইন্টু সাইন টু এক্স মাইনাস ওয়ান বাই টু ইন্টু ইন্টিগ্রেশন এক্স ইন্টু সাইন টু এক্স ডিএক্স। এবার আমরা এই জায়গাটাতে ইউ ইন্টু ভি ফর্মের ইন্টিগ্রেশন করব, সমান এক্স কিউব বাই সিক্স প্লাস এক্স স্কোয়ার বাই ফোর ইন্টু সাইন টু এক্স মাইনাস ওয়ান বাই টুটা কনস্ট্যান্ট রাশি ইন্টিগ্রেশনের বাইরে লিখে ক্যালকুলেশন করব, এখানে একটা থার্ড ব্র্যাকেট দিলাম, তাহলে এক্স ইন্টু সাইন টু এক্স রয়েছে আমরা এখানে ইউ ধরবো এক্সকে আর ভি ধরবো সাইন টু এক্সকে, তাহলে এখানে লিখছি দেখো এক্স ইন্টু ইন্টিগ্রেশন সাইন টু এক্স ডিএক্স মাইনাস ইন্টিগ্রেশন ডি ডিএক্স অফ এক্স ইন্টু ইন্টিগ্রেশন সাইন টু এক্স ডিএক্স ইন্টু এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবার একটা ডিএক্স লিখবো থার্ড ব্র্যাকেট কমপ্লিট, তাহলে সমান এক্স কিউব বাই সিক্স প্লাস এক্স স্কোয়ার বাই ফোর ইন্টু সাইন টু এক্স মাইনাস ওয়ান বাই টু ইন্টু থার্ড ব্র্যাকেট, তাহলে এক্স ইন্টু ইন্টিগ্রেশন সাইন টু এক্স ডিএক্স তাহলে তার জন্য আমরা পাবো মাইনাস কস টু এক্স বাই টু, তাহলে এখানে সামনে একটা মাইনাস দিচ্ছি এখানে লিখবো কস টু এক্স বাই টু। এবার এখানে দেখো এই যে ডি ডিএক্স অফ এক্স তার জন্য আমরা পাবো ওয়ান আর ইন্টিগ্রেশন সাইন টু এক্স ডিএক্স এর জন্য আমরা পাবো মাইনাস কস টু এক্স বাই টু, তাহলে এখান থেকে একটা মাইনাস আর এখানে একটা মাইনাস দুটো মিলে সাইন হবে প্লাস ইন্টিগ্রেশন এখানে লিখছি ওয়ান ইন্টু কস টু এক্স বাই টু ডিএক্স সমান এক্স কিউব বাই সিক্স প্লাস এক্স স্কোয়ার বাই ফোর ইন্টু সাইন টু এক্স এখানে দেখো মাইনাস আর এখানে মাইনাস আমরা ওয়ান বাই টুটা গুণ করে লিখছি, তাহলে এখানে আমরা পাবো প্লাস এখানে ওয়ান বাই টু আর একটা ওয়ান বাই টু রয়েছে, তাহলে এখানে আমরা পাবো এক্স বাই ফোর ইন্টু কস টু এক্স আর এখানে দেখো মাইনাস ওয়ান বাই টু আর এখান থেকে একটা ওয়ান বাই টু পাবো, তাহলে এটা হবে মাইনাস ওয়ান বাই ফোর ইন্টু ইন্টিগ্রেশন কস টু এক্স ডিএক্স সমান এক্স কিউব বাই সিক্স প্লাস
एक्स स्क्वायर बाय फोर इंटू साइन टू एक्स प्लस एक्स बाय फोर इंटू कॉस टू एक्स माइनस वन बाय फोर इंटू इंटीग्रेशन कॉस टू एक्स डीएक्स पाब साइन टू एक्स बाय टू इंटीग्रेशन कमप्लीट हो गए पास प्लस सी जेखने सी समान आई डट सी मान समान एक्स किूब बिक्स प्लस एक्स स्क्वायर बाय फोर इंटू साइन टू एक्स प्लस एक्स बाय फोर इंटू कॉस टू एक्स और ये पा देखो माइनस वन बाय फोर इंटू वन बाय टू तेल इटा माइनस वन बाय एट इंटू साइन टू एक्स प्लस सी तेल तुम्हारा चाहले ये तीनटे टर्म थे ये वन बाय एट टर्म कमन नीते पर जो वन बाय एट कमन नहीं तेल कत पा देखो तेल एक्स किूब बाय सिक्स जेमन आछे लिखलाम प्लस वन बाय एट कमन निची तेल एखे देखो पड़े थको टू एक्स स्क्वायर इंटू साइन टू एक्स तारपर एखाने पड़े थाकबे देखो प्लस टू एक्स कॉस टू एक्स और एखाने पड़े थाकबे देखो शुधुमात्र माइनस साइन टू एक्स माइनस साइन टू एक्स प्लस सी এবারে দেখো আমরা বাইসে তাকে অঙ্ক করব কি তোমার রয়েছে ইন্টিগ্রেশন এক্স প্লাস সাইন এক্স বাই ওয়ান প্লাস কস এক্স ডিএক্স আমরা এখানে কি করব আমরা এখানে সাইন এক্স এর জায়গাতে ফর্মুলা লিখব টু সাইন এক্স বাই টু ইন্টু কস এক্স বাই টু আর ওয়ান প্লাস কস এক্স এর জায়গাতে আমরা ফর্মুলা লিখব টু কস স্কোয়ার এক্স বাই টু তারপর আমরা কি করব সেপারেট করে নেব তাহলে সমান বা তোমরা যদি মনে করো শুরুতে সেপারেট করবে তাহলে সেটাও করতে পারো তাহলে এখানে আমরা যদি শুরুতে সেপারেট করে নিই তাহলে আমরা একবার পাবো দেখো এক্স বাই ওয়ান প্লাস কস এক্স ডিএক্স প্লাস ইন্টিগ্রেশন এখানে আমরা পাবো সাইন এক্স বাই ওয়ান প্লাস কস এক্স ডিএক্স আমরা শুরুতে দেখো সেপারেট করে নিলাম এবার আমরা ফর্মুলা লিখব তাহলে সমান ইন্টিগ্রেশন এক্স বাই ওয়ান প্লাস কস এক্সের জায়গায় ফর্মুলা লিখছি টু কস স্কোয়ার এক্স বাই টু ডিএক্স প্লাস ইন্টিগ্রেশন এখানে দেখো সাইন এক্সের জায়গায় আমরা ফর্মুলা লিখব টু সাইন এক্স বাই টু ইন্টু কস এক্স বাই টু ডিভাইডেড বাই ওয়ান প্লাস কস এক্সের জায়গাতে ফর্মুলা লিখব টু কস স্কোয়ার এক্স বাই টু ডিএক্স তাহলে এখান থেকে দেখো একটা দুই ক্যান্সেল হবে আবার এখান থেকে দেখো একটা কস ক্যান্সেল হবে তাহলে এখানে একটা কস ক্যান্সেল হলে নিচেই একটা কস এক্স বাই টু পড়ে থাকবে আর সাইন এক্স বাই টু বাই কস এক্স বাই টু তাহলে এখান থেকে আমরা পাবো ট্যান এক্স বাই টু এবার এখানটাতে আসি এখানে দেখো ওয়ান বাই টুটা কনস্ট্যান্ট রাশি ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে চলে এলাম এবার ইন্টু ইন্টিগ্রেশন এক্স ইন্টু ওয়ান বাই কস স্কোয়ার এক্স বাই টু রয়েছে তাহলে এর জায়গাতে আমরা কত লিখব সেক স্কোয়ার এক্স বাই টু সেক স্কোয়ার এক্স বাই টু ডিএক্স প্লাস ইন্টিগ্রেশন এখানে আমাদের পড়ে থাকবে এটা ট্যান এক্স বাই টু ডিএক্স এবার আমরা কি করব এই যে এক্স ইন্টু সেক স্কোয়ার এক্স বাই টু রয়েছে আমরা এটাকে ইউ ইন্টু ভি ফর্মের ইন্টিগ্রেশন করব আর এই প্লাস ট্যান এক্স বাই টু এই টার্মটা যেমন আছে রেখে দেবো এখন এটা এটাতে কোনো কিছু ফর্মুলা বা কোনো কিছু ফর্মুলা লিখবো না আর কোনো ক্যালকুলেশনও করবো না তাহলে সমান আমরা শুধু এইটুকু টার্মের ক্যালকুলেশন করছি ওয়ান বাই টু সামনে যেমন গুণ আছে রেখে দিলাম ইন্টু এবার এক্স ইন্টু সেক স্কোয়ার এক্স বাই টু রয়েছে আমরা এখানে ইউ ধরবো এক্সকে আর সেক স্কোয়ার এক্স বাই টুকে আমরা ভি ধরবো তাহলে এখানে আমরা পাচ্ছি দেখো এক্স ইন্টু ইন্টিগ্রেশন সেক স্কোয়ার এক্স বাই টু ডিএক্স মাইনাস ইন্টিগ্রেশন ডি ডিএক্স অফ এক্স ইন্টু ইন্টিগ্রেশন সেক স্কোয়ার এক্স বাই টু ডিএক্স ইন্টু আবার আমাদের আরেকটা ডিএক্স হবে তাহলে এখানে আমি থার্ড ব্র্যাকেট শুরু করেছি এখানে থার্ড ব্র্যাকেট কমপ্লিট করলাম আর প্লাস ট্যান এক্স বাই টু ডিএক্স ওটা যেমন আছে রেখে দেবো তাহলে প্লাস ইন্টিগ্রেশন ট্যান এক্স বাই টু ডিএক্স তাহলে দেখো সমান ওয়ান বাই টু ইন্টু দেখো ইন্টিগ্রেশন সেক স্কোয়ার এক্স বাই টু ডিএক্স রয়েছে আমরা কি জানি ইন্টিগ্রেশন সেক স্কোয়ার এক্স ডিএক্সের ফর্মুলা হয় ট্যান এক্স কিন্তু এখানে দেখো একটা ওয়ান বাই টু টার্ম রয়েছে তার মানে সেটাকে আমরা কি লিখবো ট্যান এক্স বাই টু ডিভাইডেড বাই ওয়ান বাই টু করে তাহলে এক্স ইন্টু এখানে লিখবো দেখো ট্যান এক্স বাই টু ডিভাইডেড বাই ওয়ান বাই টু মাইনাস ইন্টিগ্রেশন ডি ডিএক্স অফ এক্স তাহলে তার জন্য আমরা পাবো ওয়ান আর ইন্টিগ্রেশন সেক স্কোয়ার এক্স বাই টু ডিএক্স তাহলে এর জন্য আমরা লিখতে পারবো ট্যান এক্স বাই টু ডিভাইডেড বাই ওয়ান বাই টু ডিএক্স প্লাস ইন্টিগ্রেশন ট্যান এক্স বাই টু ডিএক্স
সমান। এবার দেখো আমরা 1/2 টাকে ভেতরে গুণ করে লিখব, তাহলে 1/2 ইনটু এক্স ইনটু ট্যান এক্স বাই টু, এখানে দেখো বাই 1/2 রয়েছে, তার মানে এটা গুণ হয়ে যাবে 2 করে। তারপরে মাইনাস এখানে লিখছি 1/2, এখানে দেখো এই যে 1/1/2 রয়েছে, তার মানে এটা যখন ইন্টিগ্রেশনের বাইরে লিখবো তখন আমরা সেটাকে, সেটা দেখো এই টার্মটা আমাদের 2 হয়ে যাবে, তাহলে 1/2 ইনটু 2 ইনটু ইন্টিগ্রেশন ট্যান এক্স বাই টু ডিএক্স প্লাস ইন্টিগ্রেশন ট্যান এক্স বাই টু ডিএক্স। এবারে দেখো এখানে 2 আর 2 ক্যান্সেল হয়ে যাবে, এখানেও 2 আর 2 ক্যান্সেল হয়ে যাবে, তাহলে আমরা এখানে পাচ্ছি দেখো সমান এক্স ইন্টু ট্যান এক্স বাই টু মাইনাস ইন্টিগ্রেশন ট্যান এক্স বাই টু ডিএক্স প্লাস ইন্টিগ্রেশন ট্যান এক্স বাই টু ডিএক্স। এখানে দেখো আমরা আর কোনো কিছু ক্যালকুলেশন করব না, কারণ এখানে দেখো এটা মাইনাস ইন্টিগ্রেশন ট্যান এক্স বাই টু ডিএক্স এসেছে আর এটা প্লাস ইন্টিগ্রেশন ট্যান এক্স বাই টু ডিএক্স এসেছে, তাহলে এই দুটো টার্ম আমরা যেহেতু ক্যান্সেল করতে পারবো সেই জন্য এখানে আমরা পাশে প্লাস সি দিয়ে দিলাম, যেখানে সি সমান আই ডট সি। তাহলে আমরা এখানে কত আনসার পাচ্ছি দেখো, আমরা এখানে আনসার পাবো এটা সমান এক্স ইনটু ট্যান এক্স বাই টু প্লাস সি। দেখো 23 অঙ্ক কি দেওয়া রয়েছে, ইন্টিগ্রেশন এক্স স্কোয়ার ইনটু 10^2x ডিএক্স। আমরা এখানে কি করব, আমরা এখানে এই যে এক্স স্কোয়ার টার্মটা রয়েছে এটাকে আমরা ইউ ধরবো আর 10^2xকে আমরা ভি ধরবো, তাহলে সমান এখানে কি লিখছি দেখো এক্স স্কোয়ার ইনটু ইন্টিগ্রেশন 10^2x ডিএক্স মাইনাস ইন্টিগ্রেশন ডি ডিএক্স অফ এক্স স্কোয়ার ইনটু ইন্টিগ্রেশন 10^2x ডিএক্স ইনটু ডিএক্স। তাহলে সমান আমরা এখানে কত পাচ্ছি দেখো, সমান এক্স স্কোয়ার ইনটু ইন্টিগ্রেশন 10^2x ডিএক্স রয়েছে। এবার আমরা এখানে কার ফর্মুলা লিখব, না ইন্টিগ্রেশন a^mx ডিএক্স এর, তাহলে a^mx ডিএক্স এটার আমরা কি ফর্মুলা জানি, এটা সমান হয় a^mx ডিভাইডেড বাই m ইনটু লগ e বেস a, e মানে বেস থাকবে e আর এখানে হবে a প্লাস সি, তাহলে এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এখানে আমাদের কত রয়েছে 10^2x রয়েছে, তার মানে আমরা এখানে কত লিখব শুরুতে, না 10^2x ডিভাইডেড বাই, তাহলে এখানে m এর মান হচ্ছে 2, তাহলে 2 ইনটু লগ এখানে বেসে থাকবে e আর এখানে হবে 10, তাহলে এখানে আমরা সমান কত লিখছি দেখো এক্স স্কোয়ার ইনটু, তাহলে ইন্টিগ্রেশন 10^2x এর জায়গাতে আমরা লিখব 10^2x ডিভাইডেড বাই 2 ইনটু লগ 10, আমি আর বেসে ই দিলাম না এখানে, মাইনাস ইন্টিগ্রেশন ডি ডিএক্স অফ এক্স স্কোয়ার, তাহলে তার জন্য আমরা পাবো 2x ইনটু ইন্টিগ্রেশন 10^2x ডিএক্স এর জন্য আমরা লিখতে পারবো 10^2x ডিভাইডেড বাই 2 ইনটু লগ 10 ডিএক্স। এবার এখানে দেখো 2 আর 2 ক্যান্সেল হয়ে যাবে, তাহলে সমান আমরা এখানে পাচ্ছি দেখো 1/2 ইনটু লগ 10 ইনটু এক্স স্কোয়ার ইনটু 10^2x মাইনাস, এখানে দেখো 1/log 10 রয়েছে, এবার এই টার্মটা হচ্ছে কনস্ট্যান্ট রাশি, তাহলে এটাকে ইন্টিগ্রেশনের বাইরে লিখবো, তাহলে 1/log 10 ইনটু ইন্টিগ্রেশন এক্স ইনটু 10^2x ডিএক্স। আবার দেখো এটাকে আমরা ইউ ইনটু ভি ফর্মের ইন্টিগ্রেশন করব, তাহলে সমান এখানে লিখছি দেখো এক্স স্কোয়ার বাই 2 ইনটু লগ 10 ইনটু 10^2x মাইনাস 1/log 10 ইনটু, এবার এটাকে আমরা ইউ ইনটু ভি ফর্মে ইন্টিগ্রেশন করব, তাহলে এখানে লিখছি দেখো এক্স ইনটু ইন্টিগ্রেশন 10^2x ডিএক্স মাইনাস ইন্টিগ্রেশন ডি ডিএক্স অফ এক্স ইনটু ইন্টিগ্রেশন 10^2x ডিএক্স আর এখানে ইনটু ডিএক্স থার্ড ব্র্যাকেট কমপ্লিট। তাহলে সমান কত পাচ্ছি দেখো, তাহলে সমান এক্স স্কোয়ার বাই 2 ইনটু লগ 10 ইনটু 10^2x মাইনাস 1/log 10 ইনটু থার্ড ব্র্যাকেট দিলাম, তাহলে এক্স ইনটু ইন্টিগ্রেশন 10^2x ডিএক্স, তাহলে এর জন্য আমরা কত লিখতে পারবো 10^2x ডিভাইডেড বাই 2 ইনটু লগ 10 মাইনাস ইন্টিগ্রেশন, তাহলে ডি ডিএক্স অফ এক্স
তার জন্য হবে 1 এবার দেখো ইন্টিগ্রেশন 10^2x dx রয়েছে তাহলে এর জন্য আমরা লিখতে পারবো 10^2x ডিভাইডেড বাই 2 log 10 dx তাহলে সমান x² / 2 log 10 × 10^2x মাইনাস এখানে দেখো আমরা 1 log 10 টা গুণ করে লিখব তাহলে এখানে দেখো আমরা পাবো এই মাইনাস 1 log 10 যদি গুণাকার করে লিখি তাহলে এখানে আমরা পাচ্ছি x × 10^2x ডিভাইডেড বাই 2 log 10^2 এই টার্মটা আমরা পাবো আবার এখানে মাইনাস আর এখানে মাইনাস দুটো মিলিয়ে সাইন হবে প্লাস এখানে দেখো আমরা পাচ্ছি 1 log 10 আবার এখানেও দেখো আমরা পাবো 1/2 log 10 তাহলে এখানেও দেখো এই যে 1/2 log 10 রয়েছে এই টার্মটাও হচ্ছে এই টার্মটাও দেখো এই যে এটা ধ্রুবক পদ তাহলে এটাও আমরা ইন্টিগ্রেশনের বাইরে লিখব তাহলে দেখো এখানে আমরা কত লিখছি প্লাস হবে এটা 1/2 log 10^2 ইনটু ইন্টিগ্রেশন 10^2x dx এবার আমরা প্রত্যেকটা যা মান আছে এখন লিখে দেব সমান x² × 10^2x বাই 2 log 10 মাইনাস x × 10^2x বাই 2 log 10^2 প্লাস এখানে দেখো এটা কত রয়েছে আমাদের 1/2 log 10^2 ইনটু এখানে দেখো ইন্টিগ্রেশন 10^2x dx রয়েছে তাহলে এখানে আবার আমরা লিখব 10^2x ডিভাইডেড বাই 2 log 10 পাশে প্লাস সি যেখানে সি সমান i.c এবার দেখো আমরা কমন নেব এই টোটাল তিনটে রাশি থেকে কত কমন নিচ্ছি আমরা এখানে দেখো প্রত্যেকটাতেই 10^2x টার্মটা রয়েছে আর নিচে দেখো 2 log 10টা প্রত্যেকটার ক্ষেত্রেই রয়েছে তাহলে আমরা এখানে 2 log 10 কমন নেব তাহলে সমান এখানে কমন নিচ্ছে আমরা 10^2x ডিভাইডেড বাই 2 log 10 তাহলে এখানে পড়ে থাকবে দেখো এখানে পড়ে থাকবে শুধুমাত্র x² মাইনাস এখানে পড়ে থাকবে দেখো এক্স বাই এখানে একটা লগ টেন পড়ে থাকবে x/log 10 প্লাস এখানে পড়ে থাকবে দেখো 10^2x কমন চলে গেছে আর এখানে দেখো এক শুধুমাত্র পড়ে থাকবে এই যে 2 log 10^2 তাহলে এখানে আমরা কত লিখছি প্লাস 1/2 log 10^2 প্লাস সি দেখো 24 অঙ্ক কি দেওয়া রয়েছে ইন্টিগ্রেশন x² × sin 3x dx এখানে দেখো সাইন ইনভার্স 3x এটা হচ্ছে ইনভার্স ফাংশন আর x² এটা হচ্ছে অ্যালজেব্রিক ফাংশন আমরা এখানে সাইন ইনভার্স 3x কে u আর x² কে আমরা v ধরব তাহলে সমান আমরা এখানে কি লিখছি দেখো সাইন ইনভার্স 3x ইনটু ইন্টিগ্রেশন x² dx মাইনাস ইন্টিগ্রেশন তাহলে d/dx অফ সাইন ইনভার্স 3x ইনটু ইন্টিগ্রেশন x² dx আবার ইনটু dx এই টার্মটা লিখব তাহলে এবার দেখো আমরা এখানে লিখছি এই যে ইন্টিগ্রেশন x² dx তাহলে এর জায়গায় আমরা লিখতে পারবো x³/3 তাহলে সমান সাইন ইনভার্স 3x ইনটু x³/3 তাহলে সাইন ইনভার্স 3x ইনটু x³/3 মাইনাস ইন্টিগ্রেশন তাহলে d/dx অফ সাইন ইনভার্স 3x দেখো আমরা কি জানি d/dx অফ সাইন ইনভার্স x এটা হয় 1/√1 − x² তাহলে এখানে আমরা এটা কত লিখব দেখো প্রথমে লিখব আমরা যদি এখানে সাইডে ক্যালকুলেশনটা করি দেখো d/dx অফ সাইন ইনভার্স 3x রয়েছে তাহলে আমরা এখানে যদি প্রথমে সাইন ইনভার্স 3x এর জন্য করি তাহলে আমরা পাবো 1/√1 − x² তার মানে এখানে হবে 1 − 9 x² এবার দেখো ওখানে 3x পড়ে রয়েছে তার মানে 3x এর জন্য d/dx করলে আমরা কত পাবো ইনটু 3 তার মানে d/dx অফ সাইন ইনভার্স 3x এর জন্য আমরা কত পাবো 3/√1 − 9 x² তাহলে এখানে আমি একবার লিখে দিচ্ছি দেখো 3/√1 − 9 x² ইনটু এখানে দেখো রয়েছে ইন্টিগ্রেশন x² dx তাহলে তার জন্য আমরা পাবো x³/3 dx এখানে দেখো 3 আর 3 ক্যান্সেল হয়ে যাবে তাহলে আমরা এখানে কত পাচ্ছি দেখো
সমান x কিউব বাই 3 ইনটু সাইন ইনভার্স 3x মাইনাস ইন্টিগ্রেশন x কিউব বাই রুট ওভার 1 মাইনাস 9x স্কোয়ার dx। এবার আমরা কি করব, এই যে রুট ওভার 1 মাইনাস 9x স্কোয়ার রয়েছে, আমরা এখানে 1 মাইনাস 9x স্কোয়ার সমান z স্কোয়ার ধরব। তাহলে সাইডে কি লিখছি দেখো, ধরি 1 মাইনাস 9x স্কোয়ার সমান z স্কোয়ার। তাহলে এখানে আমরা পাবো দেখো ইমপ্লাইজ দ্যাট মাইনাস 9 ইন্টু x স্কোয়ারের জন্য আমরা লিখতে পারবো দেখো 2x dx সমান 2z dz। তাহলে এখান থেকে দেখো এই যে 2 2 ক্যান্সেল হয়ে যাবে, তাহলে অতএব x dx সমান আমরা পাবো মাইনাস 1 বাই 9 ইন্টু z dz। তাহলে এখানে আমরা একটা মাইনাস 1 বাই 9 ইন z dz লিখবো, কার জায়গাতে x dx এর জায়গাতে। তাহলে এখানে দেখো রয়েছে আমাদের x কিউব, তাহলে এটাকে যদি আমরা সাজাই তাহলে x কিউব সমান আমরা লিখতে পারবো দেখো x ইন্টু x স্কোয়ার। তাহলে এখানে একটা লাইন যদি আমরা লিখি তাহলে আমরা পাবো সমান x কিউব বাই 3 ইন্টু সাইন ইনভার্স 3x মাইনাস ইন্টিগ্রেশন। তাহলে এই x কিউবকে আমরা কি আকার করে লিখছি, x স্কোয়ার ইন্টু x dx ডিভাইডেড বাই রুট ওভার 1 মাইনাস 9x স্কোয়ার। এবার আমরা মানগুলো বসাবো, সমান x কিউব বাই 3 ইন্টু সাইন ইনভার্স 3x। তাহলে এখানে দেখো x dx এর জায়গাতে আমরা কত লিখতে পারবো, মাইনাস 1 বাই 9 ইন্টু z dz। তাহলে এখানে দেখো একটা মাইনাস 1 বাই 9 টার্ম পাচ্ছি, তাহলে এইখানে একটা মাইনাস রয়েছে ওখানে একটা মাইনাস পাবো। তাহলে এখানে প্লাস দিয়ে লিখে দিলাম আর 1 বাই 9টা কনস্ট্যান্ট রাশি হবে, ইন্টিগ্রেশনের বাইরে একেবারে বের করে দিচ্ছি। তাহলে ইন্টিগ্রেশন, তাহলে x স্কোয়ারের জায়গাতে আমরা কত লিখবো দেখো, এখান থেকে x স্কোয়ারের মান বের করব। তাহলে এখান থেকে দেখো আমরা পাবো 9x স্কোয়ার সমান 1 মাইনাস z স্কোয়ার। তাহলে x স্কোয়ার সমান আমরা পাবো 1 মাইনাস z স্কোয়ার বাই 9। তাহলে এখানে লিখছি আমরা 1 মাইনাস z স্কোয়ার বাই 9 ইন্টু 1 বাই রুট ওভার 1 মাইনাস 9x স্কোয়ার রয়েছে, তাহলে এটা হবে 1 বাই রুট ওভার z স্কোয়ার ইন্টু x dx এর জায়গায় এবার আমরা লিখব z dz। তাহলে এখানে দেখো রুট ওভার z স্কোয়ার মানে হচ্ছে z, আর তাহলে এই জেড আর এই জেড এই দুটো টার্ম ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এখানে আমরা কত পাচ্ছি দেখো, সমান x কিউব বাই 3 ইন্টু সাইন ইনভার্স 3 বাই x প্লাস এখানে 1 বাই 9 আর এখানে 1 বাই 9, তাহলে 1 বাই 81 ইন্টু ইন্টিগ্রেশন, এখানে আমরা পাচ্ছি 1 মাইনাস জেড স্কোয়ার ডিজে। এবার আমরা এখানটাতে মান লিখব, তাহলে সমান x কিউব বাই 3 ইন্টু সাইন ইনভার্স 3x প্লাস 1 বাই 81 ইন্টু, তাহলে 1 ডি জেড পাবো ফার্স্টে, তাহলে তার জন্য আমরা পাবো জেড মাইনাস জেড কিউব বাই 3 প্লাস সি, যেখানে সি সমান আই ডট সি। এবার আমরা জেডের ভ্যালু বসাবো, জেড মানে কত, রুট ওভার 1 মাইনাস 9x স্কোয়ার। তাহলে আমরা জেডের মান বসাবো এবার, তাহলে এখানে আমরা পাচ্ছি দেখো সমান x কিউব বাই 3 ইন্টু সাইন ইনভার্স 3x প্লাস এখানে দেখো আমরা এই যে যদি লস অফ করি তাহলে এখানে 3 একটা টার্ম পাবো, তাহলে 3 টার্ম আমরা কি করবো এখানে 3 দিয়ে গুণ করে লিখে দিচ্ছি, কারণ এখানে তাহলে আমরা পাবো 81 ইন্টু 3 আর ভেতরে আমরা পেয়ে যাবো দেখো 3z মাইনাস জেড স্কোয়ার প্লাস সি, সরি এটা জেড কিউব, 3z মাইনাস জেড কিউব প্লাস সি। এবার আমরা যেটা ভ্যালু বসাই, সমান x কিউব বাই 3 ইন্টু সাইন ইনভার্স 3x প্লাস 1 বাইটা গুণ করলে আমরা পাবো 243 ইন্টু, তাহলে এখানে আমরা লিখতে পারছি দেখো 3 ইন্টু রুট ওভার 1 মাইনাস 9x স্কোয়ার মাইনাস, আর এটা আমরা পাবো 1 মাইনাস 9x স্কোয়ার হোল টু দি পাওয়ার 3 বাই 2 প্লাস সি। আবার এটাকে যদি 1 মাইনাস 9x স্কোয়ার হোল টু দি পাওয়ার 3 বাই 2 কে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে এটা আমরা লিখতে পারবো 1 মাইনাস 9x স্কোয়ার ইন্টু রুট ওভার 1 মাইনাস 9x স্কোয়ার, তাহলে সমান x কিউব বাই 3 ইন্টু সাইন ইনভার্স 3x প্লাস 1 বাই 243 ইন্টু, তাহলে এখান থেকে আমরা এটাকে কত লিখছি দেখো 3 ইন্টু রুট ওভার 1 মাইনাস 9x স্কোয়ার মাইনাস, এটাকে সাজিয়ে লিখছি কিভাবে না 1 মাইনাস 9x স্কোয়ার
into root over 1 minus 9x square plus c. এবার আমরা কি করব, এই দুটো টার্ম থেকে আমরা root over 1 minus 9x square টাকে কমন নিয়ে নেব। তাহলে এখানে কত পাবো দেখো আমরা, সমান x cube by 3 into sin inverse 3x plus 1 by 243 into কত কমন নিচ্ছে এখান থেকে root over 1 minus 9x square। তাহলে ভেতরে পড়ে থাকবে দেখো 3 minus 1 plus 9x square plus c। এবার এটা ক্যালকুলেশন করি আমরা, সমান x cube by 3 into sin inverse 3x plus root over 1 minus 9x square by 243 into এখানে দেখো এটা আমরা পাবো 2 plus 9x square, 2 plus 9x square plus c। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার।